হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন চ্যানেল আর নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দারুণ স্বাদের সুজি সীতাভোগ মিষ্টি রেসিপি বানানো দেখাবো। এই মিষ্টিটি বানাতে খুব একটা বেশি উপকরণের দরকার পড়বে না। খুব অল্প উপকরণে এটা সহজে আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। এটি আর শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এটি বানাতে আপনাকে প্রথমেই কড়াইটাকে গরম করে নিতে হবে। এরপর কড়াইটিতে সামান্য পরিমাণে জল দিতে হবে আর তাতে দুধটা ঢেলে দিতে হবে। এরপরে দুধটা যখন গরম হয়ে যাবে তখন দুধের মধ্যে সুজি ঢেলে দিতে হবে। এখানে আমি 100 গ্রাম মতো সুজি নিয়েছি। একদম লো ফ্লেমে দিয়ে একভাবে কন্টিনিউ নাড়তে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে একটা শুকনো দইয়ে পরিণত করতে হবে। সুজির ডোটা যত শুকনো শুকনো করে নেবেন তত কিন্তু মিষ্টিটা নরম ও পারফেক্ট হবে। সুজির ডোটা একটি পাত্রে নামিয়ে নিতে হবে আর এটি ঠান্ডা হয়ে গেলে এরপর এর মধ্যে সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে ভালো করে মিশ্রণটি মেখে নিতে হবে। আর অন্যদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়েছি আর এদিকে আমি চিনি শিরাটাও বসিয়ে দিয়েছি। আর সুজির এই ডোটা থেকে ছোট ছোট করে আমি কিছু নিকুতি বানিয়ে নিয়েছি। এরপর তেল গরম হলে নিকুতিগুলো তেলে ভালো করে ভেজে নিতে হবে। নিকুতিগুলো ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এবার ওই গরম তেলে একটা গ্রেটারে করে সুজির ডোটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এটা হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নেওয়ার পর এগুলো আমি চিনি শিরার মধ্যে ছেড়ে দিয়েছি। এগুলো চিনি শিরার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে 30 মিনিটের জন্য চিনি শিরার ভিতরে রেখে দিতে হবে। এখন আমি ফিরে আসছি 30 মিনিট পর। ফিরে এলাম 30 মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন আমাদের সুজি সীতাভোগটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। দেখুন নিকুতিগুলো সুন্দর রসালো ও নরম হয়েছে। আপনারাও কিন্তু পারেন এইভাবে বাড়িতে সুজি সীতাভোগ রেসিপিটি বানিয়ে ফেলতে। আমার এই ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।